ভোরের প্রথম আলো ফুটতেই সবুজে ঘেরা ছোট্ট জঙ্গলটি যেন নতুন করে প্রাণ ফিরে পেল। শিশির ভেজা পাতার উপর সূর্যের আলো পড়ে ঝিলমিল করছিল। সেই জঙ্গলে বাস করত নানা রকম সুন্দর পাখি, টুনি, শালিক, দোয়েল, কোকিল আর টিয়া। সব পাখির মধ্যে টুনি ছিল সবচেয়ে ছোট, কিন্তু তার কৌতূহল ছিল সবচেয়ে বেশি। প্রতিদিন সকালে সে ডালে ডালে উড়ে বেড়াত আর বন্ধুদের ডাকত, চলো আজ জঙ্গলের নতুন কিছু দেখি। শালিক ছিল খুব বুদ্ধিমান, সে সবসময় সবাইকে সাবধানে চলতে বলত। দোয়েল ছিল মিষ্টি কণ্ঠের গায়িকা, তার গান শুনে পুরো জঙ্গল মুখর হয়ে উঠত। কোকিলের সুর ছিল আরও মধুর, আর টিয়া ছিল খুব কথা বলতে ভালোবাসত। একদিন সকালে টুনি দেখল জঙ্গলের এক কোণে অদ্ভুত নীরবতা। যেখানে প্রতিদিন পাখিদের কিচিরমিচিরে মুখর থাকত, সেখানে আজ যেন সবাই চুপচাপ। টুনি দ্রুত উড়ে গিয়ে দেখল বড় বটগাছের একটি ডাল ঝড়ে ভেঙে পড়েছে। সেই ডালেই অনেক ছোট পাখির বাসা ছিল। ছোট ছোট চড়ুই পাখিরা ভয়ে কাঁদছিল, তাদের বাসা নষ্ট হয়ে গেছে। টুনি সঙ্গে সঙ্গে বন্ধুদের ডাকল। শালিক এসে বলল, ভয় পেও না, আমরা সবাই মিলে তোমাদের নতুন বাসা বানিয়ে দেব। দোয়েল নরম কণ্ঠে গান গেয়ে ছোট পাখিদের শান্ত করল। কোকিল তার সুরে জঙ্গলকে আবার প্রাণবন্ত করে তুলল। টিয়া এক ডাল থেকে আরেক ডালে উড়ে শুকনো ঘাস, ছোট ডালপালা আর পাতা জোগাড় করতে লাগল। সারাদিন সবাই মিলে কাজ করল। টুনি ছোট হলেও খুব দ্রুত উড়ে উড়ে নরম তুলো নিয়ে এল। শালিক শক্ত ডাল দিয়ে বাসার কাঠামো তৈরি করল। দোয়েল আর কোকিল পাতাগুলো সুন্দর করে সাজিয়ে দিল। সন্ধ্যার আগেই নতুন বাসাগুলো তৈরি হয়ে গেল। চড়ুই পাখিরা খুব খুশি হয়ে বলল, তোমরা না থাকলে আমরা কি করতাম। টুনি হাসতে হাসতে বলল, বন্ধুরা তো একে অপরের পাশে থাকবেই। পরদিন ভোরে আবার জঙ্গল ভরে উঠল পাখিদের গানে। সূর্যের আলোয় নতুন বাসাগুলো আরও সুন্দর লাগছিল। সব পাখি একসঙ্গে গান গাইতে লাগল। জঙ্গল যেন তাদের বন্ধুত্বের গল্পে আরও সুন্দর হয়ে উঠল। সেদিন থেকে ছোট পাখিরা টুনি আর তার বন্ধুদের খুব ভালোবাসতে লাগল। তারা শিখল, একসঙ্গে থাকলে বড় কোনো সমস্যাই কঠিন নয়।